নমস্কার বন্ধুরা। আজকে একটা ভেনাস কোম্পানির প্লাস মডেলের ওয়াটার লিকেজে কমপ্লেন নিয়ে এসেছি। চলুন দেখা যাক। ইন্সপেকশন করাটা খুলেই রেখেছি আগে থেকে, ভেতরটা দেখি কী প্রবলেম আছে। ওয়ারিং আমার তো ঠিকই মনে হচ্ছে। ওয়াটার লিকেজটা দেখতেই পাচ্ছেন আপনার সামনে। এটা ভেনাস কোম্পানির একটা কপার ট্যাঙ্কের, পিওর কপার ট্যাঙ্কের গিজার, অ্যাপারেচার প্লেট প্লাস ট্যাঙ্কও পুরো কপারের। হিটিং এলিমেন্ট মোটামুটি ঠিকই আছে, আমি এটাকে ইন্সপেকশন দেখে নিয়েছি। থার্মোস্ট্যাটটা পুরো জ্যাম, জল পড়ে পড়ে জং লেগে গেছে, চেঞ্জ করতে হবে সেটা। এখানে কি আবার টেপ মেরে রেখেছে মাল্টি ফাংশন ভালভে, হয়তো সেখান থেকেও জল পড়ছিল। এই যে এই জায়গাগুলো সব জলে জেলি জেলি মতন হয়ে গেছে। এই যে কভারটা, আমি ট্যাঙ্কটা খুলে দেখছিলাম ভেতরটা কী অবস্থা আছে। তো দেখি ট্যাঙ্কটা খুলি ভেতরে, এমনি সব খুলেই রেখেছি আমি আশেপাশে। বাবা রে বাবা, একটা সার্ভিসিং করতে হবে, ভালো করে সার্ভিসিং করতে হবে। এটা কপারে ভালো করে গরম দিলে এই যে হোয়াইট হোয়াইট স্কেলিং আছে সবই উঠে যাবে পুরো একেবারে। সার্ভিসিংটা করি, তারপর আপনাদের দেখাবো পুরোটাই কেমন হলো সার্ভিসিংটা। এই দেখুন, যেটা বলছি না, পিওর কপারের রেট। দেখুন ভেতরটা, দেখুন অবস্থা ভেতরটা। এলিমেন্টগুলো আমি সব চেক করে রেখেছি, একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এলিমেন্টগুলো মার্কেটের এলিমেন্ট, অরিজিনাল এলিমেন্টগুলো ভালো হতো। যাই যেটা আছে সেটা দিয়েই কাজ করে দিতে হবে কাস্টমারকে। চলুন ভেতরটা দেখাই কী অবস্থায় আছে। দেখুন ভেতরটা কী অবস্থা। সার্ভিসিং এগুলো সেরকম দরকারও পড়ে না, কিন্তু আসলে খুলেছি যখন সার্ভিসিং করে দিতে হবে। কোথা থেকে জলটা আসলে দেখুন, এই যে জলে যে সাদা মতন দাগটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কটা তো উল্টানো থাকে, এই জায়গাটায় হোল হয়েছে, এখানে একটা ছোট্ট একটা লিকেজ ফুটো হয়ে গেছে, যে কারণে জলটা নিচে থেকে গড়িয়ে গড়িয়ে যে উপরে যে স্টাকটা রয়েছে, এই স্টাকটা এখানে সব জমা হয়ে হয়ে ওই নাট থেকে আস্তে আস্তে বেরোতে থাকছিল। এটা ঠিক করতে হবে, ভালো করে সার্ভিসিং করতে হবে। জায়গাটা অ্যাসিড দিয়ে পরিষ্কার করে ওয়েল্ডিং করে দিলে জিনিসটা প্রবলেমটাও সলভ হয়ে যাবে। হ্যাঁ, গ্যাস কিটটাও কিন্তু চেঞ্জ করতে হবে। গ্যাস কিটটা আমি দেখলাম ফাটা ফাটা আছে, প্লাস চিপসের মতন হয়ে গেছে। এত বছর চলো তো, এইসব জিনিস একবার ঠিক করলে মোটামুটি অনেক দিন চলে যায়। দেখা যাক, দেখাচ্ছি আপনাদের, পুরো ফেটে ফেটে গেছে। দেখুন তারা হাত দিয়ে করে দেখাচ্ছি, এই দেখুন, দেখুন আরও জায়গায় আছে এইগুলো সব। গ্যাসকেটটা চেঞ্জ করতেই হবে, এটা খুললেই চেঞ্জ করতে হয়। এই মডেলের এই একটা রয়েছে, এত পাতলা আছে, আর কিছুদিন চলার পরে এটা পুরো একদম পাপড়ের মতন হয়ে যায়। শুনুন সার্ভিসিংটা করি, তারপর দেখাচ্ছি আপনাদের। থার্মোস্ট্যাটটাও একটু দেখে নেন, এই অবস্থা রয়েছে, তখন কাস্টমার হয়তো ভালো মতন দেখাতে পারিনি, পুরো জ্যাম হয়ে গেছে। আর এই যে টার্মিনালগুলো ঠিকঠাকই আছে, চেঞ্জ করে দিতেই হবে, যা অবস্থা আসছে। আমি সার্ভিসিংটা করে নিলাম। দেখুন এটা পুরো ধবধবে সাদা হবে না, কারণ এটা কপারের ট্যাঙ্ক। এটা মোটামুটি জল দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপরে এটাকে হিট ট্রিট করবো, দেখাবো আপনাদের। টস দিয়ে সব গরম করে করে সব যে সাদা সাদা যেগুলো রয়েছে ঠান্ডির মধ্যে সব ছেড়ে যাবে। এবারটা ঠিকই আছে। যে জায়গাটা বলছিলাম যেটা ফুটো হয়ে গেছে, জায়গাটা ভালো করে অ্যাসিড দিয়ে এবারে ঘষবো, ঘষে জায়গাটা পুরো স্ক্র্যাচ করে করে পুরো চকচকা করে তারপরে ওখানে ওয়েল্ডিংটা করতে হবে। না হলে ওই জায়গাটায় আমি যতই ওই আপনার কপার স্টিক গরম করে দিই না কেন, সেটা দানা দানা মতন হয়ে থাকে, মেল্ট আর হবে না। দেখাচ্ছি, সেরকম আমি সিরিজ কাগজে ঘষে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, একটু অ্যাসিডও দিয়ে দিই, ভালো করে পরিষ্কার হয়ে গেলে জায়গাটা তাহলে ওয়েল্ডিংটা করা ভালো হবে। এই অ্যাসিডটা দেওয়ার পরে কিন্তু একদম পুরো মানে শাইনি ভাব চলে আসে, প্লাস মানে যখনই কপার স্টিকটা গরম করে ওতে দিই, পুরো মাখনের মতন লেগে যায় একেবারে, পুরো মাখনের মতন। দুধের সাথে ঘষে দিই ভালো করে। দেখা যাক কি এবারে এটা করার পরে হোল্ডিংটা করবো, আপনাদের দেখাবো সেটাও। যে জায়গাগুলো একটু কালো কালো মতন দেখা যাচ্ছে না, এইগুলোই হচ্ছে হোল। এইগুলো আর পরিষ্কার হবে না, এটা ফুটো হয়ে গেছে এই জায়গাটায়। এই দেখুন কালো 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 অ্যাসিড দিয়ে ঘষছি কিন্তু উঠছে না। আমি সিরিজ কাগজে অনেক ঘষেছি, ওঠেনি। মুছে ফুছে দিয়েও তাও একবার দেখাচ্ছি আপনাদের দ্বারা। দেখুন এই যে এই জায়গাটা পুরোটাই ওয়েল্ডিং করে দিতে হবে, মানে পুরো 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 মতন হয়ে গেছে জায়গাটা পুরো। শুনুন টসটাকে একটু গরম করে 10 মিনিট হাতে দেখুন, এইভাবে গরম করে করে পুরো জিনিসটাকে, যে এতে যে জলের যে স্কেলিংগুলো আছে সেগুলো সব এর গায়ে লেগে যায়। এটা ভালো করে এরকম গরম করে, যত গরম করবেন এই যে পাপড়ি পাপড়ি মতন সব বেরিয়ে গিয়ে অরিজিনাল যে কপারের কালারটা দেখুন, ওপরটা অনেকটা হয়ে গেছে। আমি
ভিডিওটা একটু পরেই শুরু করেছি, যে দেখুন ভালো করে গরম করে দিলে একদম পুরো ক্লিন হয়ে যাবে। তার মধ্যে এরপরে যে ক্লিন হয়ে যাওয়ার পরে যে সার্ভিসিংটা যেটা হয়ে যায় অনেক দিন আপনাকে, কারণ এইসব ট্যাঙ্ক তো মানে গিজারগুলো খুব খারাপও কম হয়, গিজারগুলো খুব ভালো এইগুলো। এই যে সার্ভিসিং করতে করতে এতে অতটা সার্ভিসিং দরকার লাগে না যতটা লোহার ট্যাঙ্কের যে আজকাল নতুন যে গিজারগুলো পড়েছে সেগুলো তো মানে খুবই বাজে হচ্ছে। এক বছর সার্ভিসিং না করলে ভেতর থেকে আওয়াজ আসা শুরু হয়ে যায়, মানে ফাটফুট করে ভেতর থেকে আওয়াজ আসতে শুরু করে দেয়, কাস্টমার দেখে ভয়ে সার্ভিসিং করি না। আর এই গিজারগুলো হচ্ছে এতটাই ভালো, মানে একবার ভালো করে ঝেড়ে কাজ করিয়ে নিলে মানে কমসে কম মিনিমাম একবারে 5-7 বছর হাত দিতে হয় না। চারিদিকে এরকম চিপস মতন বেরোচ্ছে, সব ঠিক তুলে দিতে হবে যতটা করা যেতে পারে। তারপরে যেসব জায়গায় ওয়েল্ডিং করার আছে, এখানেও কিছু ওয়েল্ডিং করার আছে, মাথার সাইডে আমি মার্ক করে রেখেছি, কয়েক জায়গায় একটু কমজোর মতন হয়ে গেছে, সেগুলো সব ওয়েল্ডিং করে দিতে হবে। আমি ফাইনাল প্রোডাক্টটা আপনাদের দেখাবো পরে, ওয়েল্ডিং করার পরে। এখন এগুলো ভালো করে তুলে দিই, এটাই হচ্ছে মেন। তাহলে এইগুলো দেখুন কিছু কিছু চিপসের মতন ফটফট করে ছিটকে চলে যাবে। এই যে নিচে যেগুলো পড়ে আছে এগুলো সব ওর গায়ে লেগেছে, এই যে সাদাটা দেখুন, বাঁ দিকেরটা পরিষ্কার করে দিয়েছি একবারে হিট দিয়ে, একদম কপারের কালার চলে এসছে। বন্ধুরা এই যে পাত্তিটা যেটা দেখতে পাচ্ছেন এখানে এতটাই বড় হোল ঢুকেছিল যে জায়গায় ওয়েল্ডিং করে আর সম্ভব হলো না, ওই জন্য একটা কপারের পাত্তি কেটে ওখানে ভালো করে ওয়েল্ডিং করে বসিয়ে দিয়েছি। তাহলে জায়গাটা পুরো প্রপার ঢেকেও গেল, জায়গাটা যে জায়গায় আমি অ্যাসিড দিয়ে ঘষে দিয়েছিলাম, আপনার যেটা দেখাচ্ছিলাম কালো কালো যেটা ছিল, পুরো অ্যাসিড দিয়ে বন্ধ করে দিয়েছি একবারে। এখন এটা ফিটিং করার পালা।